হেলিকপ্টার নিয়ে আমাকে দ্বিতীয় ভিডিওটা বানাতেই হলো, কিছু করার নেই। কারণ আমার প্রথম ভিডিওটাতে কিছু কমেন্ট এসছে যে হেলিকপ্টারটা উড়বে কি না, এই নিয়ে অনেকেরই সংশয় আছে। তা আমি এই ভিডিওতে পরিষ্কার বলে দেবো যে হ্যাঁ, এটা উড়বে কি না, এর জন্য এই ভিডিওটা করা আমার। অতএব প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই ভিডিওটি শুনতে থাকো। পৃথিবীর প্রথম হেলিকপ্টার হলো VS-300, যেটি প্রথম উড়েছিল ইউএসএতে। এই VS-300 হেলিকপ্টারের ডিজাইন করেছিল ইভোর সিকোস্কি। এই VS-300 প্রথমবার উড়তে ব্যর্থ হলেও দ্বিতীয় প্রচেষ্টায় এটি উড়েছিল পার ঘন্টায় 250 থেকে 300 কিমি per hour speed. Or perhaps you might think that yet another of our secret weapons is now being revealed. As a matter of fact, it's Igor Sikorsky, the veteran aircraft designer, breaking a record in his latest helicopter. এদিকে আজ থেকে 5-6 বছর আগের ঘটনা, বাংলাদেশের একজন ব্যক্তি নাম সোহেল রানা, তিনি একটা হেলিকপ্টার তৈরি করে ফেলেছিল তার একার নিজের প্রচেষ্টায়। তাহলে এগুলো যদি উড়তে পারে, এই হেলিকপ্টারটা উড়তে সক্ষম হবে না কেন? এই হেলিকপ্টারটা ওড়ানোর জন্য সরকার থেকে পারমিশনও পেয়ে গেছে এবং এখানকার মন্ত্রী ইঞ্জিন কেনার জন্য টাকা দেওয়ার কথাও বলেছে। দেবনাথ বাবু আমাদের যে মহাশয়, উনি ইঞ্জিনটা নিজে মুখ ফুটে বলেছিলেন কিনে দেবো। আচ্ছা, তা যথারীতি যাই হোক, এখনো পর্যন্ত দেয়নি। হয়তো উনি বিজি আছেন, কি ব্যস্ত আছেন, ব্যস্ত মানুষ। হ্যাঁ, তো একটা আশ্বাস দিয়েছে যে বিধানসভা বৈঠকে চলছে, ওদের 24 তারিখে শেষ হয়ে যাবে। তা 24 তারিখের পরে দেখা করতে বলেছে। তার ভালো মন্দ তেনার কাছে, তিনি যদি সত্যিকারের ইঞ্জিন কিনে দেয়, মানে তার তাহলে মোটামুটি 1 মাসের মধ্যে কমপ্লিট হবে। আর উনি ইঞ্জিন না কিনে দিলেও আমার 1 মাসের মধ্যে কমপ্লিট হবে। পড়াশোনা করতে পারেনি তো কি হয়েছে? তাই বলে কি তার বুদ্ধি কম আছে? তার বুদ্ধি এবং মনের ইচ্ছার দ্বারা তিনি এই কাজটি খুব স্পষ্টভাবে সম্পূর্ণ করছে। দীর্ঘ 6 মাস ধরে এই কাজটা করছেন তিনি একা এবং পাড়ার কয়েকজন মানুষকে নিয়ে তাদের সহযোগিতায়। সে যাই হোক, তিনি যে এই কাজটা করছে এটাই বড় কথা। বাবা মার ইচ্ছে পূরণ করার জন্যে এই কাজটুকুই কতজন বা করে।